আমরা যারা বিদেশ করি তারা একদিকতে এতিম বলতে পারেন, ভাই মা আছে বাপ আছে এতিম কি জন্য বলেন, কথাটা কিন্তু ঠিক বলেন নাই। বাইরে মা আছে বাপ আছে ভাই আছে বোন আছে সবই আছে ভাই, সাথে কে আছে ভাই? হাজার হাজার কিলোমিটার দূরে থাকেন ভাই, মা বাপ থুইও আমরা এতিম ভাই। আরেকটা যদি লক্ষ্য করে দেখেন আমরা হয়েছি কপাল পোড়া এতিম, মানে সুপার এতিম যেটারে বলা হয়, পৃথিবীতে এর থেকে বড় এতিম আর পৃথিবীতে কেউ নাই। কোন দিক দিয়া? এক তো মা বাপ থইও হাজার কিলোমিটার দূরে, আবার হয়েছে দূরে থাকার পরে অনেকের মা চইলা যা, অনেকের বাপ চইলা যা, অনেকের মা বাপ দুটোই চইলা যা না ফেরার দেশে দেখে না। তো এদিক দিয়া যারা বিদেশ করে তারা হয়েছে এদিক দিয়ে এতিম। আমরা যারা বিদেশ আছি আমরা কিন্তু ভাই সারা জীবন কাম কইরা, মানে কাম করতে করতে জীবন শেষ, সুখ শান্তি মহব্বত ভালোবাসা এগুলা আমাদের জীবন বলতে গেলে নাই। আমাদের চিন্তা থাকে বাপের মুখের হাসি, ভাইয়ের মুখের হাসি, বোনের মুখের হাসি, তাদের সমাধানগুলা সমস্যাগুলো সমাধান করা, পরিবারের কষ্ট দূর করা, সবার চিন্তা করতে করতে নিজের চিন্তা করি না। নিজে যে একটা মানুষ, নিজেরও যে একটু শখ আহ্লাদ আছে এটা জায়গা বইলা। তো এই জন্য বলি ভাই আমরা হইছে এতিম, এতিমের ঘরের এতিম। মানুষ থাকে বাংলাদেশের মধ্যে এতিম খানায়, আর এতিম খানায় থাকার পরে নিজের ভাই ব্রাদার থাকে, লেখাপড়া করার সুযোগ থাকে, খানা টানা খাওয়ার সুযোগ থাকে, খেলাধুলা করার সুযোগ থাকে। এটা হচ্ছে বাংলাদেশের বা দেশের মধ্যে যেগুলো এতিম। আর আমরাই মুখ এক এতিম খানায় থাকি, সারাদিন কাম করো, পরিবারের নিয়ে চিন্তা করো, কাম কাজ নিয়ে চিন্তা করো, টাকা পয়সা নিয়ে চিন্তা করো, ঋণ নিয়ে চিন্তা করো, তো এটারে কি বলে ভাই? হ্যাঁ, আমরা এতিম খানায়ও থাকি না, আমরা জেল খানায় থাকি। যাক, এটাই প্রবাসীদের জীবন। সব কথার শেষ কথা ভাই, যাই করেন একটু হিসাব করেন, চিন্তা ভাবনা করে চলাফেরা করেন, না হইলে ভাই এই এতিম সারা জীবন এতিমের মতো থাকবেন, ভবিষ্যৎ অন্ধকার, 20 বছর বিদেশ করবেন, অ্যাকাউন্টের মধ্যে জিরো, ঘোরার টিম আর টাকা নাই। কথাটা বারে বারে বলি, টাকা নাই, পরিবারের কাছে আপনার কোনো মূল্য নাই, আপনার বুয়া আপনার দেখতে পারবো না, আপনার ছেলে সন্তান আপনার দেখতে পারবো না, আপনার ঘরের মা বাপ ভাই ব্রাদার সত্য গোষ্ঠী আপনার দেখতে পারবো না। প্রবাসের জীবন থাইকে যাই করেন, টাকা পয়সা হিসাব করে চলেন, ভালো থাইকেন ভাই, সত্য কথাগুলা শেয়ার করেন।